আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা এতদিন ধরে একটা কিবোর্ডের ভিডিওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার পালা কিন্তু শেষ। আজকে ফাইনালি আমরা একটা কিবোর্ডের ফুল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর যারা কিবোর্ড কিনবেন ভাবছেন, তারা আজকের পুরো ভিডিওটা দেখবেন। তাতে আপনার পছন্দের কিবোর্ডটা সবচেয়ে বেস্ট বাজেটে এখান থেকে হয়তো পারচেস করতে পারবেন। আর আজকে কিন্তু একদম এন্ট্রি লেভেল, মানে মাত্র 1350 টাকা থেকে শুরু করে একদম হাই এন্ড কিবোর্ড পর্যন্ত এখানে আপনারা পাবেন। তো আপনারা দেখছেন ওয়ান স্টপ সলিউশন ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আজকে প্রথম যে কিবোর্ডটা আমরা দেখব, জেডএল এর KL69 মডেলের আমাদের একটা বেস্ট সেলিং কিবোর্ড। যারা একদম মিনিমাম প্রাইসে একটা মেকানিক্যাল কিবোর্ড কিনতে চান, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা মূলত হচ্ছে ব্লু সুইচের একটা কিবোর্ড, যেটা কিন্তু টাইপ সিতে আপনি কানেক্ট করতে পারবেন। 8GB মোড পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা মাত্র 1350 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো এই কিবোর্ডটার জন্য কিন্তু অনেকেই আমাদের কাছে হোয়াইট কালার খুঁজতেন, আর ফাইনালি কিন্তু সেই কিবোর্ডটাও আমাদের কাছে চলে এসেছে, হোয়াইট ভ্যারিয়েন্টটা, যেটা দেখতেই পাচ্ছেন। এবং এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এখন পাবেন সেম স্পেক, ব্লু সুইচ এবং টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি। তবে এটা সাদা বলে 100 টাকা প্রাইস বেশি, যেটা হচ্ছে মাত্র 1450 টাকা। এবং এই মিনিমাম প্রাইসে আমার কাছে মনে হয় না মার্কেটে আর অন্য কোনো ব্র্যান্ডের কিবোর্ড আছে। এটা আমরা প্রচুর সেল করেছি, এখনও পর্যন্ত ওয়ারেন্টিতে তেমন একটা আশা নেই বললেই চলে। মোটামুটি ভালোই কিবোর্ড। তারপরে আমরা জেডএল এর আরও একটা কিবোর্ড দেখব, KL71 মডেলের একটা কিবোর্ড। এবং এখানে কিন্তু সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে রেড সুইচ, এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা 8GB স্ট্রিপ রয়েছে। আর এইটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 2150 টাকায়। এটা আপনি টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা এই জেডএল ব্র্যান্ডেরই একটা ম্যাগনেটিক কিবোর্ড দেখব, ম্যাগনেটিক সুইচের। এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে জেডএল এর KL166। এটাতে ম্যাগনেটিক সুইচ ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনি টাইপ সিতে কানেক্ট করতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 3700 টাকা। আর এই কিবোর্ডগুলো আসলে আমরা যেহেতু একটা কিবোর্ডের বড় ভিডিও করছি, যার কারণে পরিপূর্ণ স্পেকগুলো বলতে পারছি না। তো আপনারা কিন্তু এগুলোর ডিটেলসটি আরও ভালোভাবে জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেখানে আপনারা আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 3700 টাকা, যেটা 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা জেডএল এর আরও একটা কিবোর্ড দেখব, যেটা কিন্তু বাজেট কিলার একটা কিবোর্ড, এবং এটা ফুল সাইজের। এটার মডেল নাম্বারটা হচ্ছে জেডএল এর KL114 মডেল। এবং এখানে দেখতেই পাচ্ছেন বাংলা সহ। অনেকেই কিন্তু আসলে মেকানিক্যাল কিবোর্ডে বাংলা খোঁজেন, তাদের জন্য কিন্তু একটা ভালো পাওয়া। আর সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে রেড সুইচ, এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শাইন থ্রু, এবং পাশাপাশি এখানে একটা ভলিউম নবস রয়েছে। আর প্রাইসটা অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র 1700 টাকায়, আর সাথে 1 বছর ওয়ারেন্টি রয়েছে। এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা পিসি পাওয়ারের কিছু কিবোর্ড দেখব। প্রথম যে কিবোর্ডটা দেখব, যেটা হচ্ছে পিসি পাওয়ারের K82, যেটা একটা ব্লু সুইচের কিবোর্ড, এবং এখানে ভলিউম নবস রয়েছে। আর এই কিবোর্ডটা আপনি টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এটার কয়েকটা কালার ভ্যারিয়েন্ট হয়, সবগুলোই এখন অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা কিন্তু মাত্র 2300 টাকা, এটাও চাইলে নিতে পারবেন। এবং এর পাশাপাশি এটার একটা কিন্তু খুবই ফেমাস কিবোর্ড রয়েছে, যেটা খুবই ভালো সেল হয়। আর সেটা হচ্ছে যে আপনার K98। তবে এটার একটা কালার শুধুমাত্র অ্যাভেলেবেল রয়েছে, আশা করি খুব শীঘ্রই এটার অন্য কালারগুলো চলে আসবে। এটাও কিন্তু আপনার ব্লু সুইচের, যেটা আপনার টাইপ সিতে ডিটেচেবল একটা কেবল থাকে, এবং কেবলটা ব্রেডেড, বেশ ভালো কেবল। এটাও আপনি নিতে পারবেন মাত্র 2100 টাকায়, এবং 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এরপরে আমরা দেখব অনিকুমার বেশ কিছু কিবোর্ড। তার ভিতরে অনিকুমার বাজেট একটা কিবোর্ড কিন্তু আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে G55। আর এই কিবোর্ডটা দেখতেও কিন্তু বেশ সুন্দর। পাশাপাশি এখানে আপনার সুইচ হিসেবে ব্রাউন সুইচ ব্যবহার করা হয়েছে। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1650 টাকা। টাইপ সি একটা ডিটেচেবল কেবল থাকে, এবং এখানে কিন্তু এক্সট্রা কিছু কি ক্যাপসও দেওয়া রয়েছে, চাইলে আপনি এটার যে লুকিংটা আছে একটু চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। 1 বছরের ওয়ারেন্টি সহ, প্রাইস মাত্র 1650 টাকা। এরপর অনিকুমার আরও একটা কিবোর্ড রয়েছে, যেটা হচ্ছে ভলিউম নবস সহ। অনেকে এই ধরনের কিবোর্ড চান, এটা দেখতে পারেন। এটা হচ্ছে অনিকুমার G52 মডেলের একটা কিবোর্ড, যেটা রেড সুইচ। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা মেটাল নবস রয়েছে। আর এখানে কিন্তু আপনি 8GB সাপোর্ট পেয়ে যাবেন, এবং অনিকুমার কিন্তু সফটওয়্যার সাপোর্টও রয়েছে। আপনারা সফটওয়্যার দিয়েও সেটা কন্ট্রোল করতে পারবেন। টাইপ সি ডিটেচেবল একটা কেবল এটা কানেক্ট করা যায়, এবং এটার প্রাইসটাও বেশ ভালো, মাত্র 2500 টাকা। এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা অনিকুমার আরও একটা কিবোর্ড দেখব,
যেটা হচ্ছে সাইড প্রিন্টেড কিবোর্ড অথবা হল ইফেক্ট কিবোর্ড, অনেকেই অনেক নামে ডাকে, তবে এই কিবোর্ডটা কিন্তু বর্তমানে বেশ জনপ্রিয়। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে অনিকুমা G67 এবং এটাতে ম্যাগনেটিক সুইচ ব্যবহার করা হয়েছে। আর টাইপ সিতে এটা আপনি কানেক্ট করতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 4250 টাকা। এটা আপনারা চাইলে নিতে পারবেন। এটার আরেকটা কালার ভ্যারিয়েন্ট হয় হোয়াইট, যেটা আসলে আমাদের স্টকে আপাতত নাই, স্টকে যখন আবার আসবে আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে আমরা মেকানিক্যাল কিবোর্ডের মধ্যে একটু মেমব্রেন কিবোর্ড দেখব। যদিও আসলে এই কিবোর্ডটা দেখতে মেকানিক্যালের মতোই, অনেকেই আসলে এরকম চান, তাদের জন্য আবার ট্রাই মোড আপনি দেখতেই পাচ্ছেন, এখানে একটা ভলিউম নবসও রয়েছে এবং এটাতে আপনি কিন্তু 8GB সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা চেঞ্জেবল, যেটা আপনার হয়তো মেমব্রেন কিবোর্ডে খুব একটা আপনি দেখবেন না। এটা আপনি 2.4G দঙ্গলে ব্যবহার করতে পারবেন, ব্লুটুথে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি টাইপ সি ডিটেচেবল একটা কেবল রয়েছে, সেটাতে আপনি কানেক্ট করতে পারবেন। এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে MT902, যেটা ট্রাই মোড, এবং এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2400 টাকা। এটাও চাইলে নিতে পারবেন। তবে এটার মধ্যে একটা কালার ভ্যারিয়েন্ট রয়েছে, আপনারা যদি কেউ একটু ব্ল্যাক টাইপের কালার চান তাহলে তার এটা দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন সেম স্পেক সেম সব কিছু, জাস্ট আপনার হচ্ছে যেটা ব্ল্যাক কালারটা, প্রাইসটা 2400 টাকা। এটাও আপনি নিতে পারবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। এরপরে আমরা দারিও ব্র্যান্ডের কিছু কিবোর্ড দেখব। তার ভিতরে প্রথম যেটা দেখব এটা হচ্ছে দারিও EK87V2 এই কিবোর্ডটা, যেটাতে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে রেড সুইচ। এবং এখানে যদি দেখেন, এখানে 8GB স্ট্রিপ দেওয়া রয়েছে, এপাশেও দেওয়া রয়েছে, যেগুলো কিন্তু কন্ট্রোলেবল। দারিওর সফটওয়্যার সাপোর্ট পেয়ে যাবেন, সেখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এটা চাইলে নিতে পারবেন। এছাড়া দারিওর আরও একটা মডেল আমাদের হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং এটাতে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে লিনিয়ার ড্রিম সুইচ। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 3100 টাকা, যেটাতে আপনি দেখতেই পাচ্ছেন একটা ভলিউম নবস পেয়ে যাচ্ছেন। আর দেখতে শুনতে বেশ দারুণ, এবং ডিটেচেবল একটা টাইপ সি টু USB কেবলে এটা কানেক্ট করতে পারবেন। আর সাথে তো 1 বছরের ওয়ারেন্টি রয়েছেই। এরপরে আমরা দেখব মঙ্কা ব্র্যান্ডের একটা কিবোর্ড। এটা হচ্ছে মঙ্কা KV3087 মডেলের একটা কিবোর্ড, যেখানে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে ইক্লিপস সুইচ। এটাও আপনি ডিটেচেবল একটা কেবলে ব্যবহার করতে পারবেন, যেটা টাইপ সি টু USB কেবল। আর এটার প্রাইসটা হচ্ছে কিন্তু 2750 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি আছে। এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা ফ্যানটেকের কিছু কিবোর্ড দেখব। তার ভিতরে ফ্যানটেকের অ্যাটম সিরিজগুলো দেখতেই পাচ্ছেন, 61%-এর একটা কিবোর্ড, যেটা হচ্ছে MK874V2, যেটা হচ্ছে রোজি সুইচ ব্যবহার করা হয়েছে, এবং এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2200 টাকায়। এটাও কিন্তু আপনি টাইপ সি টু USB যে কেবলটা আছে সেই কেবলটা দিয়ে ব্যবহার করতে পারবেন, সাথে 1 বছরের ওয়ারেন্টি অবশ্যই সাপোর্ট পেয়ে যাবেন। এবং এর মধ্যে সেম কালারের দেখতে আরও একটা কিবোর্ড রয়েছে, যেটার মডেল নাম্বারটা হচ্ছে MK877S, যেটা রোজি সুইচ সেম, জাস্ট এটার একটু বড় সাইজ, যেটা হচ্ছে যে আপনার 2650 টাকা প্রাইস। এটাও চাইলে নিতে পারেন। এরপর আরও একটা কিবোর্ড রয়েছে, এই কিবোর্ডটার মডেল নাম্বারটা হচ্ছে MK611, যেটা রোজি সুইচ একই সুইচ ব্যবহার করা হয়েছে, এবং এখানে একটু ভালোভাবেই 8GB স্ট্রিপ দেওয়া রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, এবং এখানেও রয়েছে। এগুলো কন্ট্রোলেবল, আপনি ফ্যানটেকের যেই সফটওয়্যারটা আছে সেটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এটা টাইপ সি টু USB যে কেবলটা আছে ওটা দিয়ে এখানে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে 2450 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি তো পাবেনই। এরপর ফ্যানটেকের আরও একটা কিবোর্ড রয়েছে, আমরা সেটা একটু দেখব। এবং এটা হচ্ছে ফ্যানটেকের MK875V2, যেটা রোজি সুইচ ব্যবহার করা হয়েছে, এখানে ভলিউম নবস রয়েছে দেখতেই পাচ্ছেন, এবং এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। এটাও দেখতে পারেন, সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা 61%-এর আরও একটা কিবোর্ড দেখব, যেটা হচ্ছে জিফ্রেন ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে, এবং এটা হচ্ছে জিফ্রেনের BD61S, যেটাতে ব্লু সুইচ ব্যবহার করা হয়েছে, শুনতেই পাচ্ছেন সাউন্ডটা। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1850 টাকা। এটাও দেখতে পারেন। এটার মধ্যে কিন্তু একটা হোয়াইট ভ্যারিয়েন্টও হয়, হোয়াইট ভ্যারিয়েন্ট আপাতত শেষ হয়ে গেছে, তবে আবারও খুব শীঘ্রই নতুনটা স্টকটা আসবে, তখন চাইলে আপনারা কিন্তু এটার হোয়াইটটাও নিতে পারবেন। এরপরে আমরা আওলা ব্র্যান্ডের কিছু কিবোর্ড দেখব, তবে আওলা ব্র্যান্ডেরগুলো ট্রাই মোড দিয়েই শুরু করি। আর প্রথম যে কিবোর্ডটা দেখছি এটা হচ্ছে আওলা F75, যেখানে সুইচ হিসেবে রিভার সুইচ ব্যবহার করা হয়েছে, এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা মেটাল ভলিউম নবস রয়েছে। ট্রাই মোডে আপনি ব্যবহার করতে পারবেন 2.4G দঙ্গল অথবা ব্লুটুথ অথবা টাইপ সিতে, এবং এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে 4700 টাকা। এটাও দেখতে পারেন, বেশ ভালো। পাশাপাশি এখানে আরও একটা কিবোর্ড রয়েছে, যেটা কিন্তু হল ইফেক্ট মানে সাইড প্রিন্টেড কিবোর্ড, যেটার মডেল নাম্বারটা হচ্ছে আওলা F75 Pro। এখানেও রিপার সুইচ ব্যবহার করা হয়েছে, ভলিউম নবস পেয়ে যাচ্ছেন, যেটা মেটাল 2.4G দঙ্গল অথবা ব্লুটুথ অথবা টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 4800 টাকা। এবং এরপরে আরও একটা দারুণ কিবোর্ড রয়েছে,
যেটা দেখতে অনেকটা ব্রাজিল সমর্থকদের জন্য বেশ দারুণ কিবোর্ড মনে হবে, অনেকটা কালারটা ম্যাচিং। তবে এটার মডেল নাম্বারটা হচ্ছে আউলা F75, যেটা হচ্ছে যে আপনার ট্রাই মোড, আর এটাতে আপনার 4000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি রয়েছে। পাশাপাশি এটা কিন্তু সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে গ্লোরি উডেন সুইচ, এবং এখানে কিন্তু আপনি 4000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি পাচ্ছেন, যেটা আপনাকে দীর্ঘ সময় পর্যন্ত ব্যাকআপ দিবে। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 4700 টাকায়, 1 বছর ওয়ারেন্টিতে রয়েছে, এটাও আপনি নিতে পারবেন। এবং অনেকেই একটু কম বাজেটের মধ্যে একটা ফুল সাইজ কিবোর্ড নিতে চান, তারা এটা দেখতে পারেন, যেটা আওলা ব্র্যান্ডেরই, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে S500, যেখানে সুইচ হিসেবে ব্লু সুইচ ব্যবহার করা রয়েছে, নাম লক রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1800 টাকায়, এটাও চাইলে নিতে পারবেন। আবার অনেকেই একটু এরকম ফুল সাইজ কিবোর্ডের মধ্যে একটু ব্ল্যাকের মধ্যে চান, তারা আরও একটা কিবোর্ড রয়েছে, এটা দেখতে পারেন, দেখতেই পাচ্ছেন, যেটার মডেল নাম্বারটা হচ্ছে আওলা S2022, যেটা কিন্তু রেড সুইচ ব্যবহার করা হয়েছে, সাউন্ডলেস। এটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, এটাও চাইলে নিতে পারবেন, সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা জিফ্রেন্ড এবং এজাজ ব্র্যান্ডের কিছু কিবোর্ড দেখব। তার ভিতরে এজাজটাই প্রথমত দেখি। এই কিবোর্ডটা নিয়ে মোটামুটি ভালো শোরগোল হলো, কারণ এই প্রাইস রেঞ্জে আসলে অন্য কোনো সাইড প্রিন্টেড খুব একটা নাই। তো এটার মডেল নাম্বারটা হচ্ছে এজাজের NK68, এটাতে রেড সুইচ ব্যবহার করা হয়েছে, এবং এটার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টে পাওয়া যায়, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে একটা 8GB স্ট্রিপ রয়েছে, আর পাশাপাশি এই কিবোর্ডটাতে দেখতেই পাচ্ছেন যে সাইড প্রিন্টেড, এবং লুকটা আসলে খুবই সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। এটার হোয়াইট ভ্যারিয়েন্টটাও আপনার 2500, এটার ব্ল্যাকটাও 2500, যার যেটা পছন্দ নিতে পারবেন। এরপর আমরা এজাজের আরও একটা কিবোর্ড দেখব, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে এজাজের AK820 মডেলের একটা কিবোর্ড, যেটাতে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে রেড সুইচ, এবং এখানে একটা মেটাল ভলিউম নবস রয়েছে, এটা টাইপ সিতে কানেক্ট করা যায়। আর এটার প্রাইসটা হচ্ছে 2550 টাকা, এটাও নিতে পারবেন। এটার মধ্যে একটা হোয়াইট ভ্যারিয়েন্টও হয়, সেটাও চাইলে নিতে পারবেন। পাশাপাশি যারা একটু অ্যাস্থেটিক লুকসের একটা কিবোর্ড চান, তারা এই কিবোর্ডটা দেখতে পারেন, যেটা কিন্তু এজাজের তরফ থেকে। এটার মডেল নাম্বারটা হচ্ছে AK980, যেখানে সুইচ হিসেবে রেড সুইচ ব্যবহার করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ফুল সাইজ একটা কিবোর্ড, এখানে 8GB সাপোর্ট পেয়ে যাচ্ছেন। অনেকে লুকসটা দেখে হয়তো মনে করতে পারেন যে এটা আসলে 8GB না, এটা কিন্তু ফুল 8GB সাপোর্ট পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 3400 টাকা, এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা জিফ্রেন্ডের একটা কিবোর্ড দেখব, যেটা কিন্তু ট্রাই মোডের। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জিফ্রেন্ডের RX75 Pro, যেখানে সুইচ হিসেবে গ্লো ব্লু সুইচ ব্যবহার করা হয়েছে, এবং এটা আপনি টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, ব্লুটুথে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, এবং হচ্ছে যে আপনার 2.4G দঙ্গলও ব্যবহার করতে পারবেন। এখানে মেটাল ভলিউম নবস রয়েছে, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 3800 টাকা, এটাও চাইলে নিতে পারবেন। এবং এটা কিন্তু সাইড প্রিন্টেড কিবোর্ড, দেখতেই পাচ্ছেন, দেখতে দারুণ লাগে। এরপরে আমরা টিওলফের একটা কিবোর্ড দেখব, অনেকেই এই কিবোর্ডটা নিতে চান, এবং এটা হচ্ছে টিওলফের T50, কারণ এটা একটু বাজেট ফ্রেন্ডলি কিবোর্ড। পাশাপাশি ব্লু সুইচ পাবেন, এখানে ভলিউম নবস পেয়ে যাচ্ছেন, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2400 টাকা, এটাও চাইলে নিতে পারবেন। এবং এটা কিন্তু শাইন থ্রু। যারা একটু প্রিমিয়াম টাইপের কিবোর্ড খুঁজছেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে। তার ভিতরে একটা ব্র্যান্ড হচ্ছে রয়্যাল ক্লাস, অনেকেই জানেন। তো রয়্যাল ক্লাসের কিবোর্ডগুলো কিন্তু বেশ অ্যাস্থেটিক লুকস, পাশাপাশি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। আমরা যদি এটার কথা বলি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে রয়্যাল ক্লাসের R65, যেখানে সুইচ হিসেবে ব্রাউন সুইচ ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন মেটাল একটা ভলিউম নবস রয়েছে, টাইপ সিতে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। আর এই কিবোর্ডটার প্রাইস হচ্ছে 4200 টাকা, এটা নিতে পারেন। এবং এরকম আরও একটা কালেকশন রয়েছে আমাদের কাছে এই রয়্যাল ক্লাসেরই, এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে RK68HE, যেখানে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে মেইন সুইচ, আর এটার প্রাইসটা হচ্ছে 5700 টাকা, এটা আপনারা চাইলে নিতে পারবেন। এরপরে আমরা হ্যান্ডরেস্ট সহ ট্রাই মোডের একটা কিবোর্ড দেখব, যেটা হচ্ছে রয়্যাল ক্লাসের RK96 ফরেস্ট ব্লু, যেটা কালারটা দেখতেই পাচ্ছেন খুব দারুণ লাগছে, মানে নামের মতোই আসলে কিবোর্ডটা দেখতে খুব সুন্দর। এটা আপনি টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, ব্লুটুথে কানেক্ট করতে পারবেন, এবং 2.4G দঙ্গলে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ভলিউম রয়েছে। আর এই কিবোর্ডটাতে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে রেড সুইচ ট্রাই মোডের, এটার প্রাইসটা হচ্ছে 7300 টাকা, এটা চাইলেও নিতে পারবেন। এটার যে হ্যান্ডরেস্টটা আছে এটা আলাদা রয়েছে, আমরা একটু ডিসপ্লেতে দেখানোর জন্য, যেহেতু এটা খুলে যায়, যার কারণে এখানে রাখার জন্য ওইটা আলাদা করে রেখেছি। সাথে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, এটাও চাইলে নিতে পারবেন। এরপরে আমরা আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির কিবোর্ড দেখব রয়্যাল ক্লাসের তরফ থেকে, দেখতেই কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে একটা জিনিস দেখাই, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অ্যাস্থেটিক্স একটা ডিজাইন দেওয়া রয়েছে। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে রয়্যাল ক্লাসের M65, যেটাতে বেক সুইচ ব্যবহার করা হয়েছে। এটাও আপনার ট্রাই মোডের 2.4G দঙ্গলে ব্যবহার করতে পারবেন, ব্লুটুথে ব্যবহার করতে পারবেন, এবং আপনি টাইপ সি
কেবলে কানেক্ট করতে পারবেন। এখানে আপনি মেটাল নবস পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনি মাল্টিমিডিয়া কিছু কি পেয়ে যাচ্ছেন, আর এটার প্রাইসটা হচ্ছে 7700 টাকা। এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা আর একটু অ্যাস্থেটিক লুকের একটা কিবোর্ড দেখব। এটা হচ্ছে রয়্যাল ক্লাস M75HE মডেলের, যেখানে মিন্ট সুইচ ব্যবহার করা হয়েছে। দারুণ একটা লুকিং রয়েছে। এটা কিন্তু টাইপ সিতে কানেক্ট করা যায়, একটাই মোড টাইপ সি, আর এটার প্রাইসটা হচ্ছে 7700 টাকা। এটাও চাইলে নিতে পারেন। এরপর আরও একটা কিবোর্ড দেখব ট্রাই মোডের, রয়্যাল ক্লাসের তরফ থেকে, দেখতেই পাচ্ছেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে M70, যেটাতে আপনি বেক সুইচ পেয়ে যাচ্ছেন এবং এটা আপনি টাইপ সিতে কানেক্ট করতে পারবেন, পাশাপাশি 2.4G দঙ্গলে ব্যবহার করতে পারবেন এবং এটা ব্লুটুথেও আপনি কানেক্ট করতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে 8700 টাকা। এটাও চাইলে নিতে পারবেন। এখানে কিন্তু একটা ডিসপ্লে রয়েছে, দেখতেই পাচ্ছেন, এবং এখানে একটা ভলিউম রয়েছে, পাশাপাশি মাল্টিমিডিয়া কিছু কি রয়েছে। আর এরপরে আমরা আরও কিছু কিবোর্ড দেখব এই রয়্যাল ক্লাসেরই, যেটার মডেল নাম্বারটা হচ্ছে L75। এখানেও সুইচ হিসেবে এই বেক সুইচ ব্যবহার করা হয়েছে, ট্রাই মোড, এবং এটার প্রাইস হচ্ছে 8100 টাকা। এটাও চাইলে নিতে পারবেন। এরপর একটু ফুল সাইজ ট্রাই মোড কিবোর্ড দেখব রয়্যাল ক্লাসের তরফ থেকে। এটার মডেল নাম্বারটা হচ্ছে S98, যেটাতে সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে কার্টুজ সুইচ, আর এটার প্রাইস হচ্ছে যে 8800 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ। এখানে কিন্তু ডিসপ্লে রয়েছে, দেখতেই পাচ্ছেন, মেটাল ভলিউম নবস রয়েছে, আর ট্রাইমোড যেহেতু 2.4G দঙ্গল ব্লুটুথ অথবা টাইপ সি কেবলে কানেক্ট করতে পারবেন। এরপরে আরও একটা কিবোর্ড রয়েছে রয়্যাল ক্লাসের তরফ থেকে, ডিসপ্লে এবং ভলিউম নবস সহ, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে S85, যেখানে আপনি সুইচ হিসেবে পেয়ে যাচ্ছেন বেক সুইচ, আর এটাও আপনি টাইপ সি ব্লুটুথ অথবা আপনি 2.4G দঙ্গলে ব্যবহার করতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে 9700 টাকা। তো দেখতে দেখতে কিন্তু আজকে আমাদের যে কালেকশনগুলো ছিল সব কিছুই দেখে ফেললাম। তো অলরেডি আপনাদের একটা ধারণা হয়ে গেছে, এবং আমাদের কাছে চেষ্টা ছিল মার্কেটে যেই কিবোর্ডগুলো বর্তমানে সবচাইতে চাহিদা সম্পন্ন এবং যেগুলো স্টক আছে সেই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের সামনে শো করা এবং সবচাইতে বেস্ট প্রাইজে আপনাদেরকে দেয়া। তো কতটুকু করতে পারলাম বাকিটা আপনারাই দেখবেন, এবং এই কিবোর্ডগুলো থেকে যদি আপনি কোনোটা পারচেস করতে চান আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, অথবা যদি চান যে এটার আরও ইনফরমেশন আপনার দরকার, আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করে প্রত্যেকটা কিবোর্ডই সেখান থেকে ইনফরমেশনগুলো দেখতে পারবেন, এবং চাইলে এগুলো আমাদের কাছ থেকে অনলাইনেও পারচেস করতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা একটু ছোট্ট করে বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদমই আসতে পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে আমাদের এই কিবোর্ডগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর এছাড়াও আসলে অনেকগুলো কিবোর্ড থাকে যেগুলো আপাতত স্টক নাই, আবার রিসেন্টলি চলে আসবে, কারণ সব মডেল সবসময় থাকে না। সেই ধরনের আপনাদের অন্য কোনো মডেলের কোয়ারিও যদি থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।